এই খাবারটা রাখা আছে, আমি একটু খাই, আমার খুব খিদে পেয়েছে, কেউ তো খাবার দেওয়ার নেই। আরে ঠাকুমা ওটা কি করছে? আরে ও ঠাকুমা তুমি ওটা কি করছো? ওটা তো খাবার জন্য না, ওটা গরুর খাবার জন্য নিয়ে এসেছি, তুমি খাচ্ছ কেন? আরে ঠাকুমা তোমাকে নিয়ে আমি আর পারি না, তোমার খিদে লেগেছে তো আমার সাথে বলতে পারতে, আমি তোমার জন্য খাবার এনে দিতাম। ঠিক আছে তুমি এখানে বসো, আমি তোমার জন্য নতুন একটা খাবার এসে সেটা নিয়ে আসছি। আরে এই দেখো ঠাকুমা, তোমার জন্য সেই নতুন খাবারটা এনেছি। ফ্রেন্ডস তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানাও এরকম নতুন খাবার তোমরা কি খেয়েছো।